আপনার একজন দিছে। কিন্তু কে দিয়েছে? আপনি নাম জিজ্ঞাসা করেন। কি জানি নামটা কইলো, আর আমার একটু বুইলাজনের ব্যারাম আছে। ঠিক আছে, থ্যাংক ইউ। আপনাকে না সেদিন দেখলাম আমাদের ভার্সিটির গেটে। মনে করেন ওই চাকরির পাশাপাশি আমি আবার পার্ট টাইম চার দোকানদারি টুকটাক যা পাই তাই করি, সবই পার্ট টাইম। বাবা, চার বিল তো দেওয়া হয়নি। ওই মামা কোথায়? সে তো চলে গেছে। আবার টাকা লাগবে না, আজকে তো বিশ্ব ফুল দিব, ফুল সবার লাগে ফ্রি। ফুল ফ্রি? আসলে তাহলে আমাকে রজনীগন্ধার 2টা স্টিক। থ্যাংক ইউ। চৈতি, কে যেন তোর জন্য কি রেখে গেছে? আপনি জানেন, কিছু কিছু হাসি দেখে খুব বাঁচতে ইচ্ছে করে। আমি সারা জীবন মানুষকে ভালোবাসতে চেয়েছি। আমার কেন মনে হচ্ছে বলুন তো, আপনার ভালোবাসার আলিঙ্গনে নিজেকে জড়াতে না পারলে জীবন অপূর্ণ থেকে যাবে। আপনি আমার বাকি জীবন চন্দ্রস্নানের সাথী হবেন। সিটি কর্পোরেশনের মেয়র সাহেব বলছেন, আপনি কি আমার সাথে একটু দেখা করতে পারবেন বিকাল? নিজেকে খুব চালাক ভেবেছেন। আমি আর কোত্থেকে চালাক, আমি তো বোকাই, এই যে ধরা পড়ে গেলাম। কি মনে করেছেন এসব অ্যাক্টিং করলেই মেয়েরা আপনার প্রেমে হাবুডুবু খেয়ে যাবে? বাস্তব জীবনে ফিরুন। কি নাম যেন তোমার? জি, আমার নাম প্রিয়ম। শুধু প্রিয়ম? প্রিয়ম চক্রবর্তী। তুই মন খারাপ করে কেন আছে? কথা বললে সবকিছুর সমাধান হতে পারে। আমি জানি আপনি আমাকে অনেক ভালোবাসেন, আমিও যে আপনাকে ভালোবাসি এটাতে তো আপনার কোনো সন্দেহ নেই না? আমি আপনার হাসির প্রেমে পড়েছি, আপনার সরলতা, আপনার সবকিছু প্রেমে পড়েছিলাম। ধর্ম দেখে তো আমরা একজন আরেকজনের প্রেমে পড়িনি। প্রিয়ম, আপনি কি আমার জন্য নিজেকে বদলাতে পারবেন না? আমি চাইলে আপনার মতো করে বদলে যেতে পারি, কিন্তু এই বদলে যাওয়া প্রিয়মকে কি আগের মতো ভালোবাসতে পারবো না? আমার কিছু করার নেই প্রিয়ম, আসি।